হ্যালো ফ্রেন্ডস, তোমরা আশা করি খুব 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 ভালো আছো। তো সকলকে গুড মর্নিং। এখন সকালবেলা। তো সকালবেলায় সব কাজ করে ফেলেছি। সকালে যা যা কাজ থাকে সেগুলো কমপ্লিট। তো সকালবেলায় এবারে এদিকে দেখো, এই যে দেখতেই পাচ্ছ পেপার এসে গেছে। হ্যাঁ, তো পেপার এসে গেছে আর আমরা দুজন উঠেছি। দুজন বলতে এদিকে দেখে নাও একবার কে। এই যে দেখতেই পাচ্ছ দাদু উঠে পড়েছে। হ্যাঁ, দাদু উঠে অলরেডি পেপার খুলে পড়তে শুরু করে দিয়েছে। হ্যাঁ, আর এদিকে দেখো, এই যে আমার চা হচ্ছে। চা আমি বসিয়ে দিয়েছি। এই যে চা ফুটবো প্রায়। দেখো ঠাম্মা উঠেছে, গুড মর্নিং করে রোদে বসে আছে। হ্যাঁ, ঠাম্মা রোদে বসে আছে, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, একটু এক্সারসাইজ করে নেবে ভাবছে। হ্যাঁ, গুড মর্নিং করে সে উঠে পড়েছে। আর এখানে দেখো চাদরটা চেঞ্জ করেছে। হ্যাঁ, কালকে দাদু চাদরটা চেঞ্জ করেছে। আর ওদিকে গাছপালা দেখছে, তাই তো ঠাম্মা? সারা গায়ে হাতে পায়ে ব্যথা, ওই জন্য উঠে একটু বসে একটু ধ্যান করছে আর কি। হ্যাঁ, সব কাজ প্রায় কমপ্লিট, মানে সকালের কাজ যেটা হয়, ঘর মোছা, ঘর ঝাঁট দেওয়া, ঠিক আছে, বাইরে কিছু কাজ আছে, গাছগুলোয় জল দেওয়া, এইগুলো কাচাকুচি সব মেলা সব হয়ে গেছে। হ্যাঁ, তো এখন দেখতেই পেলে চা বসিয়ে দিয়েছি আর দাদু পেপার পড়া শুরু করে দিয়েছে। আচ্ছা, দাদু বলছে কাঁঠালের খুব গন্ধ হচ্ছে। কাঁঠালের গন্ধে দাদু থাকতে পারছে না, টেবিলে বসতে পারছে না, এত গন্ধ বেরোচ্ছে। এই যে দেখো চা হয়ে গেছে। চা হয়েছে বলতে গরম জল হয়েছে। তো গরম জল হয়ে গেছে, ছ্যাঁকা খেলাম। এই যে 1 চামচ দিলাম, বেশি দেব না, তাহলে আবার তেতো হয়ে যায়। ব্যাস হয়ে গেল। একটু চেপে তোমার 10 থেকে 15 মিনিট রেখে দিলেই সুন্দর, একদম অল্প চায়ে লিকার ভালো হয়, গন্ধটা ভালো হয়, ফ্লেভারটা ভালো থাকে। তো আমি এটা করে 10 মিনিট রেখে দিই, তারপরে ওই 10 মিনিটের মধ্যে কিছু কাজ করে নিই, তারপরে আবার এটাকে ফ্লাক্সের মধ্যে ভরে রাখি। তো চাটা ওদিকে তৈরি হোক, মানে ভিজুক, আর আমি এদিকে ঠাকুরের কে পুজো দিয়ে নিই, খেতে দিয়ে নিই। হ্যাঁ, ততক্ষণ হোক।
এ দেখো পাস্তা দিয়ে শুরু করলাম। পাস্তা তৈরি করেছি শুধুমাত্র আমাদের কার জন্য, দেখতেই পাচ্ছ আমাদের মাস্টারমশাইয়ের জন্য হেলদি পাস্তা। হ্যাঁ, একদম অল্প তেলে পাস্তা তৈরি করেছি। আজকে মাস্টারমশাইয়ের ছুটি, তাই ব্রেকফাস্ট করছে পাস্তা দিয়ে, তাই তো? এক একজনের এক এক রকমের খাবার। হ্যাঁ, আমাদের ঠাকমা দাদু সব চলে গেছে, আজকে ডাক্তার দেখাতে গেছে চোখের, ঠিক আছে? তাই জন্য তারা রুটি খেয়ে গেছে, রুটি তরকারি। আচ্ছা ইনা, হ্যাঁ আমার দিকে ঘুরিয়ে হলে আমি টেরা হয়ে যাই, মানে মোবাইলে আমি ঠিক বুঝতে পারি না। মোবাইলে তুলতে গেলে আমার মানে চোখটা টেরা হয়ে যায়, অসমো দিয়ে তুলি বলে ঠিক হয়। কি হলো, ভালো হয়েছে? কেমন লাগছে? ভালো, বাহ। আচ্ছা, ঠাকমা দাদু খেয়ে গিয়েছে তোমার রুটি আর তরকারি, ঠিক আছে? এই যে আমার রুটি রয়েছে, এখনো খাইনি। হ্যাঁ, আর তরকারি এই যে রয়েছে, এখনো খাওয়া হয়নি। হ্যাঁ, রুটি তরকারি মিষ্টি দিয়ে খাবো। আর এদিকে দেখো ডাল তৈরি করে ফেলেছি, আজকে ছুটির দিন। হ্যাঁ, এরকম এদিকে সোয়াবিনটা সেদ্ধ করতে দিয়েছি, এদিকে পোস্ত হচ্ছে, ঝিঙে আলু পোস্ত। তো পোস্ত দাদু এনে দিয়েছে দোকান থেকে, কিন্তু এখনো সেটা বাটা হয়নি, বাটবো। এই যে এর মধ্যে দেখতেই পাচ্ছ উঁকি মারছে। আর আজকে ইনা খাবে হলো, ও ইনা একটু দেখা দাও। ইনা খাবে চকোস। হ্যাঁ, তো ইনার ঘুম ভাঙলো, চকোস খাবে বলেছে, মানে এক একজন এক এক রকমের খাবার খাবে। চলো দেখতে থাকো।